ফয়সালরে একবারে ইউটিউবে ছেড়ে দেব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই ফর্কলিফটটি টয়োটা 3 টন ইঞ্জিন হচ্ছে 1DZ। এটার আইডেল প্রিমিয়ামটা মাইর খাওয়া এবং আইডেল প্রিমিয়ামের মাইর খাওয়ার কারণে গাড়িটি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আমরা টাইমিং সেটটা খুলছি, আগে পাম্প খুলছি, পাম্প খুলে দেখছি পাম্পে আর সেটা কোনো প্রবলেম নাই এবং প্রিমিয়ামে কোনো প্রবলেম নাই, কিন্তু আইডেল প্রিমিয়ামে অনেকগুলো দাঁতি মার খেয়েছে এবং ওই সেটটা আমরা খুলে দেখব। বাদ বাকিটা আমরা জানাবো, আপনাদের পরে জানাবো যে গাড়িটার কী কন্ডিশন। আমরা এখন টাইমিং সেটটি খুলে দেখতেছি। কিসে বাদল বসে রয়েছেন কি আপনি? আপনাদের টাকা আনে নেই, এর লেগে টাকা দেয় নেই। ফার্স্ট নেক্সটটাও আমরা দিব, ফিটিংটাও দিব। পানি গেল কেমন ভিতরে? চ্যানেলটা যদি ভালো লাগে দয়া করে আপনারা সাবস্ক্রাইব করুন। আইডেল পুলি ভেঙে করে দিন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।